হ্যালো বন্ধুরা, পৃথিবীতে আমরা হরেক রকমের পাখি দেখে থাকি। পৃথিবীতে নানা রকমের রং বেরঙের পাখি রয়েছে, যাদের সৌন্দর্যে আমরা সবাই মুগ্ধ। এসব পাখির মধ্যে অনেক দামি পাখি রয়েছে। তাই বিনোদন 100+ চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদের জানাতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে দামি 5টি পাখি সম্পর্কে। আর নাম্বার 1-এর পাখিটির দাম এতটাই বেশি যে একটি পাখির দামে 9000টি আইফোন কেনা যাবে। তো শুরু করা যাক বন্ধুরা। নাম্বার 5, আয়াম সিমানি চিকেন, $2500, বাংলাদেশি টাকায় 2,12,000 টাকার মতো। এই মুরগির দাম আসলে অবাক হওয়ার মতো। আয়াম সিমানি ইন্দোনেশিয়া থেকে আসা মুরগির এক অস্বাভাবিক জাত। এদের দেহে ডমিন্যান্ট জিন রয়েছে যা হাইপার পিগমেন্টেশন সৃষ্টি করে, যার ফলে মুরগির শরীরের প্রায় পুরো অংশ কালো করে তোলে, এমনকি মাংস পর্যন্ত কালো করে তোলে। প্রিয় দর্শক, এই দাম তো কিছুই না। নাম্বার 1-এর পাখিটির দাম শুনলে আপনি আরও অবাক হয়ে যাবেন। নাম্বার 4, টৌকান, $8,000, বাংলাদেশি টাকায় 6,70,000 টাকার মতো। টৌকান বেলিজ এর জাতীয় পাখি, তবে এদের দক্ষিণ মেক্সিকোর গ্রীষ্মমণ্ডলীয় বন জঙ্গলে পাওয়া যায়। এদের প্রধান সৌন্দর্য হচ্ছে এদের ঠোঁট। এদের ঠোঁট 15 সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। বন্ধুরা, দেশ এবং বিদেশের বিনোদনমূলক ভিডিও পেতে বিনোদন 100+ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। নাম্বার 3, হায়াসিন ম্যাকাও, $7,000 থেকে $40,000, বাংলাদেশি টাকায় 6 লক্ষ থেকে 40 লক্ষ টাকা। এদের এত উচ্চ দাম হওয়ার কারণ এরা দেখতে খুবই সুন্দর। প্রায় 1 মিটার দৈর্ঘ্যের এই পাখি তুতা প্রজাতির মধ্যে সবচেয়ে বড়। এরা ওজনে প্রায় 3.5 কেজি পর্যন্ত হতে পারে। নাম্বার 2, প্লাম কোকাটো, $16,000 থেকে $40,000, বাংলাদেশি টাকায় 14 লক্ষ থেকে 70 লক্ষ টাকা। এই পাখিটির দাম এত বেশি হওয়ার কারণ এই পাখিটির সংখ্যাই খুবই কম। এদের সাধারণত নিউ গিনি, অ্যারো দ্বীপপুঞ্জ এবং কেপ ইয়াক উপদ্বীপপুঞ্জে কিছু সংখ্যক দেখা যায়, তবে বনা অঞ্চলে এদের খুবই কম সংখ্যক দেখা যায়। এরা সারা বিশ্বে পোষা পাখি হিসেবে কিছু সংখ্যক বেঁচে রয়েছে। নাম্বার 1, রেসিং পিজন, $90,000 থেকে $1.6 মিলিয়ন, বাংলাদেশি টাকায় যা 16 কোটি টাকার বেশি হতে পারে। রেসিং কবুতরের দাম নির্ভর করে তাদের আকাশে উড়ার দক্ষতার উপর। যে কবুতর যত বেশি উড়তে পারবে তার তত বেশি দাম হবে। যেমন 2019 সালে নিউ কিম নামের একটি কবুতর 16 লক্ষ ইউরোতে বিক্রি হয়েছিল, যা কিনা বাংলাদেশি টাকায় 16 কোটির বেশি হতে পারে। আর এই টাকা দিয়ে প্রায় 9,000টি আইফোন কেনা যাবে। প্রিয় দর্শক, বিনোদন 100+ চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সারা বিশ্বের বিনোদনমূলক ভিডিও পেতে বিনোদন 100+ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।